রোববারের দিন হাওড়া তারকেশ্বর লোকাল ধরে বেরিয়ে গেলাম লিডুয়ায়। 3000 কিলোমিটার দূরত্ব। একটা সাউথ ইস্টার্ন রেলের লোকালকে ওভারটেক করলাম। একমাত্র একটা ইঞ্জিন দাঁড়িয়ে আছে 37025 হাওড়া। আমি ওদিকে যাই, একটু টার্ন আউটটা দেখাই আপনাদের। এইদিকেই টার্ন আউটটা হবে। একটা লোকাল দাঁড়িয়ে আছে। আজকে আমি এই দিকটা দেখাচ্ছি, সেন্টার টার্ন আউটটা একটু হাওড়া থেকে বেরোচ্ছে। দূরের সিগন্যালটা দেখুন, গ্রিন সিগন্যাল। এদিকে টার্ন আউটটাও দেখিয়ে দিই। টার্ন আউটটা শেষ হয়ে গেছে। এদিকে সাউথ ইস্টার্ন রেলের WAP4 একটা ইঞ্জিন হাওড়ার। দেখি কোন ট্রেন নিয়ে ঢুকছে। কুল এক্সপ্রেস WAP4 ইঞ্জিন হাওড়া পেয়েছে আজ। আমাদের লোকাল ট্রেনেরও সময় হয়ে গেল একটু অ্যাক্সিলারেশন করা। ইস্টার্ন রেলওয়ে AC 3 টায়ার। এটা AC চেয়ার কার, দুটোই এয়ার কন্ডিশন কোচ আছে বোধহয়। 1 কিলোমিটার মার্ক আমরা পেরিয়ে গেছি। কুল এক্সপ্রেস বেরিয়ে গেল হাওড়ার দিকে। একটা ট্রেনের রেক দাঁড়িয়ে আছে। এটা কি হতে পারে? অগ্নিবীণা? না না না, অগ্নিবীণা তো রেক শেয়ারিং করে অলরেডি থেকে যাবে। WDM 3D একটা ট্রেনের রেক নিয়ে ইন করছে। সন্ধ্যা ঘনিয়ে এসছে, কি সুন্দর লাগছে। এটা কামরূপ এক্সপ্রেসের রেক হতে পারে। দেখি ইঞ্জিন অ্যাটাচ আছে কিনা। ওরে বাপরে, কতগুলো AC কোচেস। ওদিকে একটা WAP7 ইঞ্জিন একা একা বেরিয়ে যাচ্ছে, আর একটা ট্রেন ঢুকছে। হাওড়া ইলেকট্রিক লোকো, সেটা একদম রাইট মোমেন্টে পেয়েছি। কত WAP7, WAP4, WAP7, WAP7-4, শান্টার বাবু সব একসাথে দাঁড়িয়ে আছে। এবার স্পিডটা নিয়েও নিয়েছে। পরের স্টপেজেই আমাকে নেমে যেতে হবে। আমি আমার ভিডিও এখানে আজ অফ করে দিচ্ছি।